একাকী ভ্রমণ, কবি মানস মণ্ডল। প্রিয় বরেশু, এখন আমার চৌকাঠ থেকে সব রাস্তার গন্তব্যই সমুদ্র অবধি। এখনো আমি লাল ওড়না মাথায় পুজোর থালা সাজাই পুরনো সব শিব মন্দিরে। তোমার নাম, পদবী আর কাশ্যপ গোত্রের ভরসায়। কেননা গত কোজাগরী পূর্ণিমায় তোমার বাঁশির আওয়াজ প্রথম যখন মাঠপাড়ের আল পথ ধরে আমার ছোট্ট কুঁড়ে ঘরের চৌকাঠে এসে থেমেছিল, সেদিনই প্রথম আমার উঠোনের সন্ধ্যা মালতীর রং একটু একটু করে গাঢ় হতে শুরু করেছিল। আমার হৃদয়ের বন্ধ দরজায় এসে ঘন ঘন টোকা দিয়েছিল একটা দমকা হাওয়া। তোমার বাঁশির আওয়াজ আমার বিজন ঘরের অন্ধকারকে কেমন যেন রহস্যময় করে তুলেছিল। মনে হয়েছিল কোনো এক অশরীরী আঙুল আমার পিঠের এলো চুল সরিয়ে বিলি কাটছে সমস্ত শরীরময়। সঙ্গে সঙ্গে আমার উদ্ধত যৌবন শৌখিন রাত পোশাকে বিদ্রূপ করে তোমাকে কাছে পেতে চেয়েছিল তীব্রভাবে। বিশ্বাস করো, আমার হৃদয় নদীর জল তোমার প্রাণকে ছোঁবে যেদিন, শুভেচ্ছা, ভালোবাসা আর মন্ত্রের মতো তোমাকে জড়াবেই জড়াবে। এখন আমার চৌকাঠ থেকে সব রাস্তার গন্তব্যই সমুদ্র অবধি। তাই তো সন্ধে হলেই শহরে বাতি ঘর ছেড়ে ধীর পায়ে উঠে আসি আপন ঠিকানার দিকে। অভ্যাস বসে নন্দননগর, বসন্ত কেবিন, রথতলা, বুড়ো শিবতলা ধরে একা একা হেঁটে যায় চাঁদ ডোবা গলি পথ ধরে। এখানে প্রতিটা বাঁক বেশ দীর্ঘ, ভীষণ ভীষণ রকম নির্জন। রাস্তায় বাঁক নিতে নিতে দেখি অন্ধকারের বুক চিরে ছুটে যায় দমকা হাওয়া ঠিক আমার হৃৎপিণ্ডের মাঝখান দিয়ে। এদিকে ক্ষীণ সুরে ভেসে আসে ইমনের সুর, জোনাকিরা মিটি মিটি আলো জ্বালে। এখানে রাতের আলোয় স্বপ্নেরা অর্ধেক ডুবে থাকে, আর আমি অন্ধকার সওদা করে ধীর পায়ে ঘরে ঢুকি। অথচ আমার খুব শখ ছিল আলো জ্বালানোর, ফাগুন বিকেলের পশ্চিম রাঙানো কোণে দেখা আলো। এখন প্রতিটা রাত আমি বিনিদ্র কান পেতে থাকি, এক অজানা ব্যথায় টন টন করে ওঠে বুক। চোখের নিচের অদৃশ্য তটভূমি, প্রতিবার ধ্বংসের পরে ফিরে পাওয়া আকাশ। আচ্ছা, পুরনো সব স্মৃতি কি ধুয়ে ফেলে নদী, নাকি কোনো এক অজানা বাঁকে সঞ্চয় করে রাখে তার বাঁধতে না পারার বেদনা? সহসা আকুল হয়ে ঝমঝম করে নামে বৃষ্টি, স্মৃতির পাথরগুলো সব জলে ডুবে যায় আর শুধু স্রোত জেগে থাকে। এ সময় ময়ূরেরা ডেকে ওঠে, নেচে ওঠে। তাই খালি হাতে একাকী ভ্রমণ সমুদ্র অবধি।